ভাবুন তো, আপনার সন্তানের কাশি হয়েছে আর ডাক্তার তাকে ওষুধ হিসেবে প্রেসক্রাইব করছেন হেরোইন। চমকে উঠলেন যে হেরোইনকে আজ আমরা বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এবং নিষিদ্ধ মাদক হিসেবে চিনি। একটা সময় সেটাই ছিল ঘরে ঘরে ব্যবহৃত সাধারণ কাশির সিরাপ। আর এই ভয়ঙ্কর কাজটি করেছিল আজকের দুনিয়ায় অন্যতম বিখ্যাত একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সময়টা 1898 সাল। বিখ্যাত জার্মান ফার্মাসিউটিক্যাল কোম্পানি বায়ার এর ল্যাবে তৈরি হলো ডায়াসিটাইল মরফিন। বায়ার কোম্পানি এর নাম দিল হিরোইন। শব্দটির উৎপত্তি জার্মান শব্দ হিরোইসিক থেকে, যার অর্থ বীরত্বপূর্ণ বা হিরোইক। সে যুগে যক্ষ্মা বা নিউমোনিয়ার মতো রোগে প্রচুর মানুষ মারা যেত এবং কাশির কোনো ভালো ওষুধ ছিল না। বায়ার এই সুযোগটি কাজে লাগায়। বায়ার এই হেরোইনকে বাজারে ছাড়ল একটি সম্পূর্ণ আসক্তিহীন বা নন অ্যাডিকটিভ ওষুধ হিসেবে। তারা দাবি করল এটি মরফিনের একটি নিরাপদ বিকল্প। শুরু হলো আগ্রাসী মার্কেটিং। সংবাদপত্র থেকে শুরু করে মেডিকেল জার্নাল, সব জায়গায় বিজ্ঞাপনের ছড়াছড়ি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এটি শুধু বড়দের জন্যই নয়, শিশুদের সর্দি, কাশি এবং গলা ব্যথার জন্য একটি আদর্শ ওষুধ হিসেবে প্রচার করা হয়। সাধারণ মানুষ তো বটেই, ডাক্তাররাও কোনো কিছু না ভেবেই শিশুদের জন্য হরহামেশা হেরোইন প্রেসক্রাইব করতে শুরু করেন। কিন্তু কয়েক বছরের মধ্যেই মুদ্রার উল্টো পিঠ দেখা যেতে শুরু করলো। রোগীরা সুস্থ হওয়ার বদলে এই ওষুধের উপর মারাত্মকভাবে নির্ভরশীল হয়ে পড়তে থাকে। চিকিৎসা বিজ্ঞান বুঝতে পারে হিরোইন মরফিনের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী এবং এটি মারাত্মক আসক্তি তৈরি করে। ততদিনে অনেক দেরি হয়ে গেছে। হাজার হাজার মানুষ, এমনকি শিশুরাও এই নেশায় আসক্ত হয়ে পড়ে। অবশেষে সমালোচনার মুখে পড়ে 1913 সালে বায়ার হিরোইন উৎপাদন বন্ধ করে দেয়। পরবর্তীতে 1924 সালে যুক্তরাষ্ট্রের চিকিৎসা ক্ষেত্রেও হিরোইনের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হয়। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এটি এক বিশাল এবং ভয়ঙ্কর ভুল হিসেবেই লেখা থাকবে। আজকের দিনে বিজ্ঞাপনের ফাঁদে পড়ে আমরাও কি এমন কোনো ভুল করছি? আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।